প্রথমে কবিতা উৎসব এডি ক্রিয়েশনের সকল দর্শক বন্ধুদের নমস্কার জানিয়ে আরম্ভ করছি আজকের ধারাবাহিক আমার স্মৃত কবিতা পাঠের অনুষ্ঠান। আজকের কবিতার শিরোনাম যক্ষের ধনের মতো ভালোবাসা আগলে রেখেছি। তাহলে পড়ে নিচ্ছি আজকের কবিতা যক্ষের দানের মতো ভালোবাসা আগলে রেখেছি। তোমার ভালোবাসা আগলে রেখেছি বুকের গোপন পটুলিতে, যেখানে কোনো লোহের আঙুল পৌঁছয় না, যেখানে হিংসার কালো পাখি একটিও ডানা মেলতে পারে না। তোমাকে ভালোবাসি বলেই পৃথিবীকে এত সুন্দর লাগে। ভোরের শিশিরে দেখি তোমার চোখের স্বচ্ছতা, নদীর জলে শুনি তোমার নীরব হাসির ঢেউ। আর বাতাস যখন শিউলির গন্ধ নিয়ে আসে, মনে হয় তুমি বুঝি দূর কোনো গোপন বাগান থেকে আমার নাম ধরে ডাকছো। তুমি বুঝি দূর কোনো বাগান থেকে আমার নাম ধরে ডাকছো। মেয়েকে তাই বলেছি তুই আমার আকাশে পাশে থাকিস। মেয়েকে তাই বলেছি তুই আমার আকাশে পাশে থাকিস। যদি কেউ কাঁদা ছড়ে, যদি কেউ কালির মতো অন্ধকার ছুড়ে দেয় আমাদের দিকে, তুই বৃষ্টির অক্ষরে সব মুছে দিস। মেঘ তখন তার নীল বুকের গন্ধে বসে দুখন ডুবুরি বাঁধে শেষ। মেঘ তখন তার নীল বুকের গভীরে বসে দুখন ডুবুরি বাঁধে ফসল, তেমন বৃষ্টি নামে। গান খেতে সবুজে হাজার রূপালী শব্দ জন্ম নেয়। ওতে পুরো ধুয়ে যায় বদাম ফুলের গায়ে, জলে মুক্ত ঝুলে থাকে। কৃষকের মুখে ফিরে আসে হাসি। শিশুরা ছুটে যায় ভেজা উঠুনে। কেউ কাগজের নৌকো ভাষায়, কেউ দুহাত তুলে বৃষ্টিকে আপন করে নেয়। আমি তখন বুঝি মানুষের আনন্দ বৃষ্টির মতো একজনের আকাশ থেকে নামলে অসংখ্য হৃদয় ভিজে যায়। পাখিদের ডেকে বলেছি কোথায় তোরা, পাখিদের ডেকে বলেছি কোথায় তোরা, এসো গুণ ভাঙানিয়া গান গাও তোমাদের কিছু মিটিয়ে। জেগে উঠুক মানুষের ঘুমিয়ে পড়া হৃদয়। সকালের হাটে সবজি নিয়ে আসে কৃষক, মাটির গন্ধে মিশে থাকে তা সারা রাতের পরিশ্রম। চায়ের দোকানে হাসির ছোট ছোট ঢেউ ওঠে। দূরের বাঁশবনে কেউ বাঁশি বাজায়, কোনো উঠোনে দান শুকায় রৌদ্রের নিচে। এইসব সাধারণ দৃশ্যের ভেতরেই আমি তোমাকে ছুঁয়ে পাই। এইসব সাধারণ দৃশ্যের ভেতরেই আমি তোমাকে খুঁজে পাই। কারণ প্রেম শুধু চোখে চোখ রাখার নাম নয়। প্রেম মানে অন্যের মুখে হাসি ফুটলে নিজের হৃদয়েও আলো জ্বেলে ওঠে। নদীটি কোথায় এক্ষুনি আয়, নদীটি কোথায় এক্ষুনি আয়। তোর নীল বুকের উপরে একটি রঙিন ডিঙ্গি সাজাবো। ডিঙ্গির পাটাতনে থাকবে শিউলি, কদম আর বকুলের গন্ধ। দূর থেকে আসবে কোনো অজানা বাঁশির সুর। তুমি থাকবে পাশে, আমি থাকবো তোমার নীরবতার ভেতর। তুমি থাকবে পাশে, আমি থাকবো তোমার নীরবতার ভেতর। ডিঙ্গি যাবে মোহনার দিকে, কোনো তাড়াহুড়ো নেই, কোনো গন্তব্যের হিসেব নেই। শুধু জল, আকাশ, বাতাস আর পাশাপাশি দুটি হৃদয়। নদী তখন জানবে দুটি মানুষের ভালোবাসার চেয়েও বড় কোনো সমুদ্র নেই। ঋতু বদলাবে, শিউলি ঝরবে শরতের ভোরে,
কাশফুল দুলবে নদীর ধারে, কৃষ্ণচূড়া জ্বলে উঠবে রক্তিম আনন্দে, বসন্ত এসে কুকুরের গলায় বেঁধে দেবে নতুন কোন সুর। গ্রীষ্মের দুপুরে আম গাছের ছায়ায় শিশুরা খেলবে, পাকা আমের গন্ধে ভরে উঠবে উঠুন। গ্রীষ্মের দুপুরে আম গাছের ছায়ায় শিশুরা খেলবে, পাকা আমের গন্ধে ভরে উঠবে উঠুন। শীতের সকালে খেজুরের রসের হাড়ি থেকে উঠবে মিষ্টি বাষ্প, পিঠার গন্ধে ঘুম ভাঙে ঘরের মানুষের। শীতের সকালে খেজুরের রসের হাড়ি থেকে উঠবে মিষ্টির বাষ্প, পিঠার গন্ধে ঘুম ভাঙবে ঘরের মানুষের। মানুষ হাসবে, মানুষ মিলবে, মানুষ একে অন্যের হাতে উৎসব তুলে দেবে। আমি সেই আনন্দের মধ্যেও তোমার হাত খুঁজব, আমি সেই আনন্দের মধ্যেও তোমার হাত খুঁজব, কারণ তোমার সঙ্গে ভাগ করে না নিলে আনন্দ যেন অসম্পূর্ণ থাকে। ভালোবাসা মানে তো শুধু দুজনের গোপন বসন্ত নয়, ভালোবাসা মানে ক্ষুধার্তের মুখে অন্ন, ক্লান্ত মানুষের চোখে বিশ্রাম, শিশুর হাতে খেলনা, বৃদ্ধের পাশে একটি আপনজন, কৃষকের ঘরে নতুন ধানের হাসি, আর সন্ধ্যার প্রদীপে ফিরে আসা মানুষের মুখ। তাই বলেছি, সব যুদ্ধ থেমে যাক, সব আগ্রাসী রাক্ষস অন্ধকারের দিকে ফিরে যাক, সব যুদ্ধ থেমে যাক, সব আগ্রাসী রাক্ষস অন্ধকার দিকে ফিরে যাক। মেঘ তুই ডুমুরি বাজাতে থাক, অদূরে বৃষ্টি নামুক, পৃথিবীর সমস্ত কালো দাগ ধুয়ে যাক জলের দীর্ঘ প্রার্থনায়। গাছের ডগায় নতুন সবুজ জন্ম নিক, নদীর কোলে আবার শিশুরা দৌড়াক, পাখিরা ফিরে আসুক নীড়ে, মানুষ মানুষের দিকে আবার ভালোবাসার চোখে তাকাক। আর তুমি আমার নক্ষত্রহীন রাতের আকাশ প্রদীপ হয়ে থাকো, আর তুমি আমার নক্ষত্রহীন রাতের আকাশ প্রদীপ হয়ে থাকো। যেমন দূর অন্ধকারে একটি ছোট্ট আলো অসংখ্য পথের সাহস হয়ে থাকে, তেমনি তোমার ভালোবাসা আমার সমস্ত পথের অমুক আলোক চিহ্ন। কত অন্ধকার পেরিয়ে একটি ভালোবাসা আলোর কাছে পৌঁছয়, তার হিসেব কেউ রাখে না। কত কান্না পেরিয়ে মানুষ আবার হাসতে শেখে, আর ইতিহাসও লেখা থাকে না। একটি ভালোবাসা আলোর কাছে পৌঁছয়, তার হিসাব কেউ রাখে না। কত কান্না পেরিয়ে মানুষ আবার হাসতে শেখে, তার ইতিহাসও লেখা থাকে না। শুধু কোনো এক ভোরে দেখা যায় নদীর জলে সূর্যের আলো, ধান খেতে বাতাসের ঢেউ, পাখির ডাকে জেগে ওঠা গ্রাম, শিশুর হাসিতে ভরে ওঠা উঠুন। আর দুজন মানুষ নীরবে পাশাপাশি দাঁড়িয়ে আছে, আর দুজন মানুষ নীরবে পাশাপাশি দাঁড়িয়ে আছে। সেই মুহূর্তেই বুঝি ভালোবাসা মানে পৃথিবীকে নতুন করে জন্মাতে দেখা। আমি তোমাকে যক্ষে দনের মতো আগলে রেখেছি, আমি তোমাকে যক্ষে দানের মতো আগলে রেখেছি। যতদিন নদী থাকবে, যতদিন পাখি গান গাইবে, যতদিন ফুল ফুটবে, যতদিন শিশুরা হাসবে, যতদিন কৃষকের কপালে গ্রামের ভেতরেও আনন্দ জ্বলবে, যতদিন সন্ধ্যার আকাশে কোনো ঘরের জানালায় একটি আকাশ প্রদীপ জ্বলবে, ততদিন আমি বলে যাব ভালোবাসা মানুষের শেষ আশ্রয়। ততদিন আমি বলে যাব ভালোবাসাই মানুষের শেষ আশ্রয়, ভালোবাসাই প্রকৃতির অন্তর্গত আনন্দ, ভালোবাসাই পৃথিবীর সমস্ত জীবনের সবচেয়ে নির্মল উৎসব, আর ভালোবাসাই মানুষের হৃদয়ে আগলে রাখা সবচেয়ে অমূল্য যক্ষের ধন। আজ এখানেই আমার কবিতা পাঠের অনুষ্ঠান শেষ করছি। আমি কবিতার ভেতর ভালোবাসার পথে বলে যাচ্ছি আমার প্রথম থেকে আজ অবধি, কারণ মানুষ থেকে দূরে সরে যাচ্ছে, মানুষ এখানে আরোপিত হয়ে যাচ্ছে। নমস্কার। কবিতা উৎসব এরই কিছু অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। কবিতা হলো সুস্থ হয়ে বেঁচে থাকার অক্সিজেন। নমস্কার।